আসসালামু আলাইকুম। হাই গাইস, আজকে আপনাদেরকে আমি B9.5 মডেলের অডিও অ্যাম্প্লিফায়ারের একটা কাজ দেখাবো। কাজটা হলো আমার অডিটোরিয়ামে প্রোগ্রাম চলাকালীন হঠাৎ করে সাউন্ড সিস্টেমটা বিকল হয়ে যায়। তো বিকল হওয়ার ফলে আমি দেখতে পাই যে আমার অডিও অ্যাম্প্লিফায়ারটা হ্যাং হয়ে গেছে। তো কি কারণে হ্যাং হয়েছে এটা আমি আজকে কিভাবে সমাধান করি, হ্যাং হওয়াটা কিভাবে সমাধান করা হয় আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। তো আমি এখন অডিও অ্যাম্প্লিফায়ারটা নিয়ে যাচ্ছি একটা ইলেকট্রনিক্স দোকানে। তো দেখতে থাকেন পুরো ভিডিও কিভাবে অডিও অ্যাম্প্লিফায়ারের কাজটা সমাধান করা হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, সাথে থাকেন পুরো ভিডিওর। তো আমি অডিও অ্যাম্প্লিফায়ারটা ইলেকট্রনিক্স দোকানে নিয়ে আসলাম। উনি হলো জহির ভাই, ইঞ্জিনিয়ার জহিরুল ভাই। তো উনি ইলেকট্রনিক্সের কাজগুলো নিজ হাতে খুব সুদক্ষভাবে করে থাকে। উনি খুব ভালো মানের একজন টেকনিশিয়ান বটে। তো ইঞ্জিনিয়ার পাশাপাশি উনি ইলেকট্রনিক্সের প্রজেক্ট, সার্কিট, আইপিএস সব কাজগুলো ওনার নিজের হাতে করে থাকে। তো আমার অডিও অ্যাম্প্লিফায়ারটা ভাই ইতিমধ্যে খুলছে। তো খুলে চেক করতেছে যে দুইটা রেজিস্টরটা চেক করে দেখতেছে কি রেজিস্টরের মানটা কি ঠিক আছে কি নাই। তো উনি চেক করে পেল যে দুইটা রেজিস্টর সিরিজে সংযোগ করে দেখলো যে একটা রেজিস্টর ভালো আর একটা রেজিস্টর ভালো নয়। তো উনি দেখতেছে যে এটার দুইটা চ্যানেল, তো দুইটা চ্যানেলের মধ্যে দেখতেছে উপরে একটা পার্ট, নিচে আর একটা, দুইটা চ্যানেল দিয়ে আলাদা আলাদাভাবে লাইন দেওয়া যায়। তো পুরো ইটা দেখতেছে যে কোন ডিভাইসটা সমস্যা। তো এখন জহির ভাই এক এক করে চেক দিচ্ছে। মোসফেটগুলো চেক করছি ইতিমধ্যে। এখন রেজিস্টারটা তার মনে হচ্ছে যে রেজিস্টারের কারণে প্রবলেম দিচ্ছে। তো রেজিস্টার চেক দেওয়ার পরে দেখবে যে আরও অন্য কোনো সমস্যা আছে কিনা। তো এই রেজিস্টারের মান হলো 4.6 4.5। তো এটা দেখতেছে রেজিস্টারের মানটা ঠিক আছে কিনা। ওইটা ঠিক আছে, কিন্তু এই রেজিস্টারটা ভালো না, দেখেন কোনো মান আসতেছে না। ওইটা হলো 6.5 মতো রেজিস্টার, দুইটা রেজিস্টার একসাথে যোগ ছিল। তো এই রেজিস্টারটা ভালো না, একটা সমস্যা পাইছে। তো এখন এই দুইটা রেজিস্টার চেঞ্জ করে দেখবে যে সার্কিটটা কি কাজ করতেছে কিনা। তো এই অডিও অ্যাম্প্লিফায়ারের মূল সমস্যা ছিল লাইন আউটপুট আসতো না, হ্যাং করে থাকতো। ইনপুট লাইন দিলে তারপরে ডিসপ্লের আলো হ্যাং করে থাকতো, কোনো আউটপুট আসতো না। এটার কি কারণ সমস্যা বাহির করার চেষ্টা করতেছে। তো সমস্যা বাহির হলেই সমাধান করা হবে। তো এখন আবার দেখতেছে যে যেহেতু চ্যানেলের দুইটা পার্টের মধ্যে সামনের সিগন্যালটা দেখতেছে যে সামনের সিগন্যালটা যে দেখতেছেন বাতিগুলো, তো এই বাতিগুলো যখন সুইচটা অন করা হবে, এটা হলো সুইচ। তো সুইচটা অন করতেছে উনি, অন করে দেখেন এই যে নিচের যে লাইনটা, এটা হলো এখন দেখাইতেছে যে নিচের লাইনটা দেখাচ্ছে যে ভালো। তো মাঝে মাঝে হ্যাং করে থাকে। তো কি কারণে হ্যাং করে থাকে এটাই আজকে হলো সমস্যা। এই সমস্যাটাই খুঁজে বের করতে হবে। যেহেতু এটা অ্যাসেম্বলি একটা সার্কিট, বড় সার্কিট দেখতেছেন। তো এই একটা বড় সার্কিটের কাজ করতে গেলে আপনার একটু সময় নিয়ে ধৈর্য ধরে খুঁজে বের করতে হয় কি সমস্যা। তো দীর্ঘক্ষণ যাবৎ চেক করতেছে এক এক করে কি কি সমস্যা হতে পারে, প্রাথমিক চেকগুলা করতেছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা ডিজিটাল মিটার। এই মিটারের মাধ্যমে রেজিস্ট্যান্সগুলা চেক করে থাকে, ভোল্টেজগুলা চেক করে থাকে। তো পুরোটা দেখতে থাকেন, এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে। আসলে একটা কাজ করার আগে কাজটা করা যতটুকু সহজ, তার চেয়ে বেশি কঠিন হলো কাজের সমস্যাটা কি, সমস্যাটা বাহির করাই হলো মূল উদ্দেশ্য। এটাই বলতেছিল ভাই। তো আমি ভাইকে বললাম যে এটার কি সমস্যা ভাই,
পুরো ভিডিওটা আপনাদের আমি দেখাতে চাই আমার দর্শকদের। তো ভাই বলল যে এটার এক এক করে পার্টগুলা চেক করে দেখতে হবে। তো উনি ইতিমধ্যে চেক করছে, চেক করে দেখতেছে কি একটা সমস্যা পাইলো। ভাই বলল যে রেজিস্টরের সমস্যা। তো আরে যেহেতু দুইটা সাইডই হ্যাং করতো, তো আরেকটার হলো আপনার ট্রানজিস্টরের সমস্যা পাইছিল। তো ট্রানজিস্টর চেঞ্জ করছে, এখন রেজিস্টর চেঞ্জ করতেছে। যেহেতু একটা সার্কিটের সমস্যা হলে একটা ডিভাইস নষ্ট হয়ে গেলে একটার কারণে আরেকটা ডিভাইস, দেখা গেল একটা রেজিস্টর সমস্যা হয়েছে, রেজিস্টরের ভোল্টেজ আসতেছে না। এই ভোল্টেজ না আসলে অন্য আরেকটা সাইড দেখা যাবে যখন আপনি চালাবেন নষ্ট জিনিসটা অনেক চালানোর পরে অন্য আরও কয়েকটা ডিভাইস নষ্ট হয়ে যায়। যেরকম মনে করেন মুসফেট নষ্ট হয়ে যেতে পারে, ট্রানজিস্টর বা ছোট একটা রেজিস্টার নষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, এখন ভাই দেখাচ্ছে আমাকে কাজের পাশে, যেহেতু ভিডিও করতেছি, ভাই দেখাচ্ছে যে এটা একটা নতুন সার্কিট তৈরি করতেছে। ভাইকে বললাম যে ভাই আপনার এই জায়গায় কি কি কাজ করা হয়। তো ভাই দেখাচ্ছে যে ওনার ল্যাবে নতুন আইপিএস তৈরি করে দেয়, যে কোনো ধরনের আইপিএস মানে অর্ডারে করে দেয় এবং ইনটেকও পাওয়া যায়। আর ওই পাশে ভাই দেখাচ্ছে ওনার অনলাইন ইউপিএস। এগুলো হলো অনলাইন ইউপিএস, যারা আসলে অনলাইন ইউপিএসগুলো বেশিরভাগই সার্ভারে ব্যবহার করা হয়, ইন্টারনেট সার্ভারে। তো অনলাইন ইউপিএসের কাজগুলো করে থাকে ভাই। আর জহির ভাই হলো পাশাপাশি দেখাইতেছে এটা হলো একটা এইচএমআই এবং বিএফপি দুইটার কাজই করে থাকে ভাই। পুরনো সার্কিট মেরামত করে নতুন গোলাও করে থাকে এবং সেটআপের কাজগুলো করে থাকে। আর এই যে এটা দেখাচ্ছে ভাই, এটা হলো ওইটা হলো এখন যেটা দেখাচ্ছে এটা হলো এইচএমআই, আর আগে যেটা দেখাচ্ছে ওটা হলো বিএফপি। তো এইচএমআই বিএফপি দিয়ে মূলত বড় যে অফিসগুলা, বড় বড় অফিস, মিল, ফ্যাক্টরি এইচএমআই প্রোগ্রামের মাধ্যমে কাজগুলা করে থাকে। ইলেকট্রিক্যালের বা ইলেকট্রনিক্সের কাজগুলা মিল, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রিতে এইচএমআই বিএফপির মাধ্যমে কাজগুলা করে থাকে। এগুলোই বলতেছিল ভাই। আর হলো ভাইকে বললাম যে এছাড়াও আপনি আর কি কি কাজ করেন। তো ভাই দেখাচ্ছে যে এছাড়াও ভাইয়ের এটা হলো একটা রুম, এটা হলো ইলেকট্রনিক্সের কাজের রুম। তো ভাইয়ের আন্ডারে প্রায় 15 থেকে 20 জন ছেলে কাজ করে। উনি একজন বিএসসি ইঞ্জিনিয়ার, ত্রিপলি ইলেকট্রনিক্স দুই বিষয়ে এক্সপার্ট। আর ভাই নিয়ে আসলো ভাইয়ের আরেকটা রুম, এটা হলো ভাইয়ের এলইডি টিভি, যে কোনো ধরনের ডিসপ্লে মেরামত করে থাকে। এটা ভাইয়ের একজন এলইডি টিভির মেকানিক্স ভাই। তো উনি দেখাচ্ছে যে এলইডি টিভি কীভাবে স্মার্টভাবে মেরামত করে, আর সার্কিটগুলো কিভাবে কাজ করে। এটা হলো দেখেন এই সার্কিটটা সে কম্পিউটারের ডিসপ্লের মধ্যে সার্কিটের লেআউটটা দেখে তারপরে সুদক্ষভাবে কাজ করতেছে। খুব চমৎকার একজন টেকনিশিয়ান। উনি প্রত্যেকটা কাজ খুব সুন্দর করে থাকে। সমস্যা সমাধান খুব সহজেই করতে পারে। উনি রোগগুলা আইডেন্টিফাই করতে পারে খুব সহজে। তো উনি এই এলইডি ডিসপ্লে মনিটরের কাজগুলা করে থাকে এই ভাই। আর পাশে যে জিনিসগুলা দেখছেন এগুলা হলো ইলেকট্রনিক্সের বিভিন্ন রেজিস্ট্যান্স, বিভিন্ন ইকুইপমেন্ট। তো ভাই বললো পাশাপাশি উনি ইলেকট্রিক্যালের ত্রিপলি এবং ডিপ্লোমা ইলেকট্রনিক্সের যে প্রজেক্টগুলো দিয়ে থাকে পলিটেকনিক্যালে বা থিসিসে, তো ওই প্রজেক্টের কাজগুলো ভাই করে থাকে। আর পাশাপাশি ভাইয়ের কাছে প্রতি বছরে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে অনেকে আসে ভাইয়ের কাছে প্রজেক্ট করে নিতে। তো ওইগুলোও করে দেয়। আপনারা যারা প্রজেক্ট করতে চান জহির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার অডিও এমপ্লিফায়ারটা সমস্যার সমাধান হয়েছে। তো অডিও এমপ্লিফায়ারটার মূল সমস্যা ছিল সুইচ অন করলে হ্যাং করে থাকতো।
তো আমার ইলেকট্রনিক্স দোকানে নিয়ে যাওয়ার পর আমি দেখতে পেলাম যে আমার সার্কিটের ভিতর একটা রেজিস্টর একসাথে সিরিজে সংযোগ ছিল, একটা হলো 1.5 আর একটা হলো 6.5, দুইটা সিরিজে সংযোগ ছিল রেজিস্টর। তো একটা রেজিস্টর 1.5 ভালো ছিল আর একটা রেজিস্টর 6.5 নষ্ট বিধায় আমার নেগেটিভ ভোল্টেজটা আসতেছিল না। তো নেগেটিভ ভোল্টেজটা না আসার কারণে, যেহেতু একটা রেজিস্টর যে জায়গায় আমার 6.5 আর 1.5 এইট রেজিস্টর এর মধ্যে আমার যেহেতু আমার 6.5 রেজিস্টর যে সিরিজে সংযোগ করা নষ্ট, এই জন্য আমার আউটপুটটা আসতেছিল না আর হ্যাঙ্গিং করেছিল। তো সার্কিটটা অনেক খোঁজাখুঁজি করার পর পাওয়া গেছে যে রেজিস্টর সমস্যা, আর একটা ট্রানজিস্টর আর একটা মুসফেট নষ্ট হয়েছিল। তো এগুলার আউটপুট আসতেছিল না। আর যেহেতু দুইটা চ্যানেলের মধ্যে একটাতে মুসফেট সমস্যা ছিল আর একটাতে রেজিস্টর। আগেই বলছিলাম যে একটা সার্কিটে যদি কোনো প্রবলেম দেয়, এটা পরবর্তীতে বারবার ট্রাই না করে আগে দেখবেন সমস্যা কি, তারপর সমাধান করে চেষ্টা করবেন। বারবার ট্রাই করলে হয় কি, আপনার সার্কিট যতটুকু নষ্ট, তারপর দেখা যায় আরো যতবার লাইন দিবেন ততবারই দেখা যাবে একটার পর একটা নষ্ট হবে। তো এভাবে আপনারা একটু সমস্যা হলে আগে সমাধান করে তারপরে চালানোর চেষ্টা করবেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি কিভাবে একটা অডিও এমপ্লিফায়ার এর কাজ মূলত করা হয়। এটা আমি নিজে করে দেখাতে পারতাম, আমি যেহেতু ইলেকট্রিক্যালের পার্টগুলা দেখি, আমি ইলেকট্রনিক্সের পার্টগুলা আমি সচরাচর করি না, এগুলার জন্য আলাদা একটা আলাদা বিষয় বলতে ইলেকট্রনিক্সের পার্ট একটা, ইলেকট্রিক্যালের পার্ট একটা। তো আমি ইলেকট্রিক্যালের কাজগুলাই মূলত হাতে কলমে করে থাকি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর ইলেকট্রনিক্সের কাজগুলা যেহেতু ইলেকট্রনিক্সের এটা আলাদা একটা পার্ট, তো এই জন্য যারা এক্সপার্ট তাদের কাছে নিয়ে যাওয়াই ভালো। তো প্রাথমিক যে সমস্যাগুলো আমি যেগুলা পারি নিজে নিজে করার চেষ্টা করি। আর আজকে নিয়ে আমি পুরো কাজের সময় দাঁড়িয়ে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে একটা ইলেকট্রনিক্স ডিভাইস কত নিখুঁতভাবে সুন্দরভাবে কাজ করতে হয়। তো আমার এই সমস্যাটার সমাধান হয়েছে। আর এই অডিও এমপ্লিফায়ারটা খুবই ভালো মানের হাই কোয়ালিটি মানের একটা অডিও এমপ্লিফায়ার। অল্প ক্ষুদ্র 3টা ডিভাইসের কারণে আমার জিনিসটা কিন্তু বিকল হয়ে থাকতো। যাই হোক, এটা আজকে সমাধান করার চেষ্টা করেছি এবং ইনশাল্লাহ সমাধান হয়েছে। আর এভাবে আপনারা যারা ইলেকট্রনিক্সে কাজ করেন বা টেকনিশিয়ানে কাজ করেন, তারা আপনারা যত্ন সহকারে কাজ করার চেষ্টা করবেন। আর আজকের এই ভিডিও বানানোর উদ্দেশ্য হলো, আমার এই ভিডিও দেখে যদি আপনারা বিন্দু মাত্র কিছু শিখতে পারেন, তাহলে আমার ভিডিও বানানো সার্থক। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।